হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, খুব কনকনে ঠান্ডা পড়েছে, তাই আজকে ঠান্ডার জন্য আমি একটা চ্যালেঞ্জ, আমার মোস্ট রিকোয়েস্ট ছিল আমার কাছে একটা চ্যালেঞ্জ, সে করা হচ্ছিল না। তো ঠান্ডার জন্য আজকে আমি সেই চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। তো আমার কাছে চ্যালেঞ্জ ছিল যে স্পাইসি খাবার খেয়ে আমার হিচকি তুলতে হবে, ঠিক আছে? তো স্পাইসি খাবার বলতে সকালবেলা এখন আমি তো সেরকমভাবে ভাজা করা কোথায় পাবো। তো আমি বন্ধুরা দেখো, ম্যাগি বানিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো, ম্যাগির মধ্যে গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে নিয়েছি। তো এই খাবারটা খেয়ে আমি দেখি হিচকি তুলতে পারি কিনা। তো ঝাল তো আমি মোটামুটি খুব একটা বেশি খেতে পারি তা না, খাই, কিন্তু এত গুঁড়ো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে আমি কোনোদিনও ম্যাগি সেভাবে খাইনি। তো আমার এটাই চ্যালেঞ্জ যে স্পাইসি খাবার খেতে হবে আর তার সাথে আমাকে হিচকি দিতে হবে। তো চলো, তোমাদেরকে আমি আমার খাওয়াটা একটু দেখিয়ে দিই, তারপরে আমি খাওয়াটা স্টার্ট করবো, ঠিক আছে? চলো, দেখো আমি ম্যাগি করেছি, ম্যাগির মধ্যে কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়েছি আর গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছি। তো আমি আমার খাওয়াটা এখন স্টার্ট করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কতটা কি করতে পারি চ্যালেঞ্জটা। বন্ধুরা চলো আমি খাওয়াটা স্টার্ট করি, ঠিক আছে? আমার কিন্তু আগে বলে নিই, আমি যদি খেতে খেতে জল না খাই আমার কিন্তু হেঁচকি চলে আসে। তো জানি না আজকে কপালে আমার কি আছে। দেখো তোমরা, লঙ্কা ফঙ্কা সবই কিন্তু আছে, ঝালটা দিয়েই খাই। প্রচন্ড ঝাল। একটা হয়েছে, ওহ জল না খেলে আমার হেঁচকি হবে বন্ধুরা। ও হা, কি ঝাল। কি করবো, তোমরা এমন সব চ্যালেঞ্জ দিচ্ছ। কষ্ট হচ্ছে। আমি জল না খেয়ে থাকতে পারি না, জল না খেলে আমার হেঁচকি উঠে। আর খেতে পারবো না, খেলে আরো কষ্ট হবে।
তোমরা তো জানো বন্ধুরা, হেঁচকি উঠলে কতটা কষ্ট হয়। মা আমাকে ওখান থেকে বকছে। ও, এসব চ্যালেঞ্জ করতে তো হবেই, না হলে তো মুশকিল, বলো। প্রচণ্ড জ্বালা করছে, জিভ টিপ পুরো কান দিয়ে আগুন বেরোচ্ছে। উফ, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা আমার হেঁচকিতে। উফ, তো বন্ধুরা আমি আর পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি এবার জল না খেলে পারবো না, সত্যি কথা। জল আমাকে খেতেই হবে এবারে। আমার এই জন্য খাওয়ার সময় জল নিয়ে বসি, জল না খেলেই আমার হেঁচকি ওঠে। যে কোনো খাবার খেলেই, স্পাইসি বলো, যে কোনো খাবার খেলেই আমার জল না খেলে হেঁচকি ওঠে। তো বন্ধুরা আর পারছি না, আমি জলটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি, ঠিক আছে? বাবা কি কষ্টকর বাবা। দেখো জল খেয়েছি তাও কমছে না। যাই হোক, আমি জানি না তোমাদের কার কতটা ভালো লাগলো কি না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি ভালো লাগে, এখনও হেঁচকি উঠে যাচ্ছে, চিনি খেয়ে জল খেতে হবে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তারে খুব ভালো লাগবে আর কি। তো বন্ধুরা আমার হেঁচকিটা এখনও বন্ধ হচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখছি তো হেঁচকিটা বন্ধ হচ্ছে না। বেশি করে জল আর চিনি না খেলে, মিষ্টি না খেলে কমবে না। ও কি কষ্ট, দেখেছো কত কষ্ট করছি আমরা, বলো, শুধুমাত্র একটু ভাইরাল হবো বলে, একটু ইউটিউবে একটু আমাদের জায়গা হবে বলে। তো বন্ধুরা আমি আজকে আমার ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে তোমরা জানিও। টাটা, বাই বাই, লাভ ইউ অল।